সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি ছাগলের খামার নিয়ে। আমি আজকে আসছি নাটোর সদর উপজেলা জংলি গ্রামে। এখানে রফিক নামে এক ব্যক্তি খুব স্বল্প সময় মানে 1.5 বছর হলো ছাগলের খামার করছে। আমি বেশ কিছুদিন আগে এই খামারে একটি প্রতিবেদন করছিলাম যে আপনারা কিভাবে ছাগলের খামার শুরু করবেন এবং কিভাবে ছাগলের ঘর করবেন কম খরচে, সে বিষয়ের উপর একটি প্রতিবেদন করছিলাম। তো সেই সময় ছাগলগুলো আসলে গর্ভবতী ছিল না। তো আমি বেশ কিছুদিন আগে আরও একটি প্রতিবেদন করছিলাম, সেটা হলো ফালু চাচার পাঠা নিয়ে। তো সেই প্রতিবেদন করার পরে তিনি এখান থেকে যখন ছাগলগুলো হিটে আসছিল তখন ফালু চাচার কাছ থেকে আপনার বিট করায় এবং বিট করানোর পরে কী জাতের বাচ্চা বের হয়েছে কস জাতের থেকে এই নানান কিছু আজকে জানানোর চেষ্টা করবো এবং কীভাবে খামার শুরু করবেন আপনারা এগুলো আজকে জানানোর চেষ্টা করবো। সেই জন্যে আজকে আমি আসছি এই খামারে। তো সুপ্রিয় দর্শক, আপনারা কস জাতের ছাগল নিয়ে খামার শুরু করবেন কি করবেন না, আমি বরাবরই ভিডিওতে বলি যে আসলে কস জাতের ছাগল নিয়ে খামার শুরু করুন, আপনারা লাভবান হতে পারবেন। সেই জন্য আমি ভিডিওটা আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যাল দেখানোর জন্য আজকে বাসায় আসছি যে আসলে কস জাতের ছাগল থেকে কেমন বাচ্চা বের হয় এবং ভালো পাঠা দিলে যে বাচ্চা বের হয় এবং কত টাকা বিক্রি করবেন সে বিষয়ের উপর আজকে নানান কিছু জানার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক, আমি কথা বলছি না, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। কেমন আছেন কাকা? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আচ্ছা, আপনার নামটা আবারও আমার দর্শকদের উদ্দেশ্যে বলেন। আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। রফিকুল ইসলাম। আচ্ছা, আপনার ঠিকানাটা? গ্রামের নাম জংলি, 2 নং তেবাড়িয়া ইউনিয়ন, নাটোর সদর থানা। আচ্ছা, নাটোর জেলার মধ্যে দেখা যাচ্ছে জংলি গ্রামের আপনার বাসা, জি তাই না? আচ্ছা, এই ছাগল পালন কতদিন ধরে শুরু করছেন আপনি? 2 বছর হয় নাই। 2 বছর হয়নি এখন? 2 বছর এখন হয় নাই, মোটামুটি 1.5 বছর। 1.5 বছর। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরো একটু ক্লিয়ার করে দিচ্ছি। আমি বেশ কিছুদিন আগে এই রফিক চাচার এই ফার্মের আমি ভিডিও করছিলাম। তিনি ছোট পরিসরে খামারটা শুরু করছেন। আর আমি বরাবরই আপনাদেরকে একটি কথাই বলি যে আসলে আপনারা ছোট পরিসরে খামার শুরু করুন, যত টাকা পয়সা থাক ছোট পরিসরে খামার শুরু করার পরে দেখা যাচ্ছে অভিজ্ঞতা যখন অর্জন হয়ে যাবে তখন দেখা যাচ্ছে আপনারা বড় পরিসরে শুরু করুন। আমি সবসময় আমার দর্শকদের বলি, আমি কি কথাগুলো ঠিক বলি? এটাই ঠিক কথা, এটাই ঠিক কথা না? সুন্দর কথা। আচ্ছা, আমি আজকে আপনার ফার্মে আসছি এই জন্য যে আসলে আমি আমার ভিডিওতে সবসময় আমার দর্শকদের বলি যে আপনারা কস জাতের ছাগল নিয়ে খামার শুরু করুন, এখানে আপনারা লাভবান হতে পারবেন। কিন্তু দেখা যাচ্ছে অনেক দর্শক আছেন, অনেক অভিজ্ঞতা সম্পন্ন মানুষ আছে, দেখা যাচ্ছে উনারা আমার কথাগুলো পছন্দ করে না, যার কারণে আপনার হলো আমি আবারও ওই চাচার ফার্মে আসছি যে আসলে কস জাতের ছাগল থেকে যে কি ধরনের বাচ্চা বের হয় আমি এইটাই দেখানোর জন্য আজকে আমি আবারও ওই রফিক চাচার খামারে আসছি। তো আজকে ছাগলগুলো দেখানোর চেষ্টা করবো। কাকা, এই যে ছাগলটা তাই না? সুপ্রিয় দর্শক, আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে ছাগলটা, এটা কি জাতের ছাগল? এটা কস, কস জাতের? জি এটা কস। আচ্ছা, ক্রস জাত। এটা আমি বীজ দিছি অরিজিনাল তোতা দিয়ে, যে বাচ্চা আসছে খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, 2টা বাচ্চা হয়েছে, একটা পাঠি একটা পাঠা। আচ্ছা, এই দুটো না? 2টা বাচ্চা হয়েছে, 2টা বাচ্চাই খুব সুন্দর বাচ্চা হয়েছে। আচ্ছা আচ্ছা, এটা থেকে 2টা বাচ্চা হয়েছে। আরেকটা বাচ্চা কোনটা? 2টা বাচ্চা একসাথে ধরে? 2টা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এই যে 2টা বাচ্চা। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। একটু তাকান কাকা। এই 2টা বাচ্চা হয়েছে না? এই 2টা বাচ্চা কি বাচ্চা হয়েছে? এই 2টা তোতার ক্রস। তোতা ক্রস না? ছেলে না মেয়ে হয়েছে? একটা পাঠি একটা পাঠা। আচ্ছা, কোনটা পাঠা হয়েছে? ডান পাশেরটা এই যে এটা পাঠা না? এটা পাঠা। আচ্ছা, এটা পাঠার মুখটা মোটামুটি ভালো আসছে, কানটাও ভালো আসছে, তবে একটু বড় হলে আরেকটু মুখটা ভালো হয়ে যাবে। আর এই যে পাঠির বাচ্চা তাই না? এটাও একবারে সেম পাঠার মতো, আচ্ছা তোতার মতোই আসছে। আচ্ছা আচ্ছা, তাহলে দেখা যাচ্ছে চাচা, আচ্ছা রাখেন ওটা। এই যে ছাগলটা তাই না, এই ছাগলটা কত টাকা দিয়ে কিনছিলেন আপনি? আমি 13,000 টাকা দিয়ে কিনছি। 13,000 টাকা দিয়ে? আচ্ছা সুপ্রিয় দর্শক, আরো ক্লিয়ার করে দিচ্ছি, এই যে বাচ্চাগুলো হয়েছে এটা কিন্তু আপনার ওই যে ফালু চাচা, আমি বেশ কিছুদিন আগে প্রতিবেদন করছিলাম, ফালু চাচা নাটোরের পাঠা প্রজননের ব্যবসা করে। ফালু চাচার বাড়ি থেকে বিট করাইছিল এই ছাগলটা। মানে আমি আসলে প্রতিবেদন করার পরে এই রফিক চাচা খবর পাই যে আসলে ওইখানে ভালো পাঠা আছে, আমার প্রতিবেদন দেখছিল, তো তিনি সেখান থেকে বিট করাইছিল। বাচ্চার বয়স কয়দিন হয়েছে? 17 দিন বয়স। 17 দিন বয়স হয়েছে। তো সেই পাঠা থেকে আপনার এই বাচ্চা দুটো বেরিয়েছে, পাঠার বীজ দেওয়ার পর থেকে এই ছাগল থেকে বেরিয়েছে। তবে আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা কস জাতের ছাগল শুধু নিলে হবে না, আপনাদের এই জিনিসগুলো খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে যে আপনার কালারটা যেন এক কালারের মধ্যে ছাগলগুলো হয়, আর কানগুলো যেন আপনার হলো বড় হয়, তাহলে দেখা যাচ্ছে বাচ্চার কোয়ালিটি ভালো আসবে। তারপরে এই যে বাচ্চাগুলো আসছে এটা মোটামুটি কোয়ালিটি ভালো আসছে, তবে মায়ের যদি কান যদি আরো বড় থাকতো তাহলে দেখা যাচ্ছে এই বাচ্চাগুলো আরো ভালো হতো, আরো ভালো হতো। তবে চাচা আমি একটা কথা আপনাকে বলবো যে এই যে এখানে পাঠার বাচ্চাটা আছে না, এটাও রেখে দিবেন। আর যে পাঠির বাচ্চাটা হয়েছে
এই পাঠির বাচ্চাটা এই যেটা না, জি। এই পাঠির বাচ্চাটাও আপনি রেখে দিবেন, কিন্তু রেখে দিয়ে আপনার বাসায় জ্বর করবেন এটা। আমার এটাই চিন্তা ভাবনা। হ্যাঁ, বাসায় রেখে দিবেন। এগুলো থেকে আপনারা পরবর্তী প্রজন্ম তৈরি করবেন, কারণ দেখা যাচ্ছে এগুলো থেকে যখন ভালো পাঠা দেওয়া হবে এগুলো থেকে কিন্তু ভালো বাচ্চা আসবে। হ্যাঁ, এই জিনিসটা সবসময় খেয়াল রাখবেন, কারণ দেখা যাচ্ছে অনেকজন বুঝে না। হ্যাঁ, খালি ছাগল কিনে নিয়ে চলে যায়, আসলে ছাগলের কালারটা বুঝে না। তো দেখা যাচ্ছে 13,000 টাকা দিয়ে নিছেন, 13,000 টাকা দিয়ে নিছেন। দুইটা বাচ্চা প্রথম হলো, প্রথম দুইটা আমার বাসা দুইটা হলো। এর আগে একটা হয়নি? না, আমি কিনছি, কেনার পরের দিনই ফালুবাট থেকে বীজ দিয়ে নিয়ে এসেছি। ও আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, চাচা বলছে যে ভালো চাচা বাসার কথা বলছে। তো ওই বাসায় আসলে আমি ওই ফালু চাচার প্রতিবেদন করার পরে দেখা যাচ্ছে বাংলাদেশের দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে মানুষ আসে, পিক আপ ভরে ভরে ছাগল যখন হিটে আসে নিয়ে এসে বিট করে নিয়ে চলে যায়, কারণ তার বাচ্চা কোয়ালিটি যে দেখতে পাচ্ছেন যে আসলে কেমন আসছে। এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে কাকা 2 মাস পরে এই বাচ্চাগুলোর দাম আছে ধরেন 40,000 টাকা আরামে বেচতে পারেন জোড়া। তবে এই পাঠাটা যেটা, হ্যাঁ, এই পাঠাটা যদি আপনি 3-4 মাস রাখেন না, এই পাঠাটার দামও অনেক বেশি হবে, বুঝছেন? পাঠাটার দামও অনেক বেশি হবে। তাহলে দেখা যাচ্ছে এই ছাগলটা 13,000 টাকা কিনছেন, এর বাচ্চা বেড়েছে এটাতে না, এই দুইটা বাচ্চা বেড়েছে। আচ্ছা, এই যে ছাগলটাতে না কাকা, এই ছাগলটা একটু দেখি। এটা তো ক্রস জাতের, এটা ক্রস, এটা হরিয়ানার ক্রস। হরিয়ান জাতের ক্রস, তাই না? এটা ছাগলটা কত দিয়ে কিনছিলেন? এটা 10,000 দিয়ে কিনছি। 10,000? মানে আমার অনেক দর্শক জানে আপনার সম্পর্কে যে আসলে কত দিয়ে ছাগল কিনছিলেন। এটা আমার বাসায় এবার 3বার বাচ্চা হলো। 3বার বাচ্চা হয়েছে না? আচ্ছা, এবার বাচ্চা হয়েছে কয়টা? এবার 3টা বাচ্চা হয়েছে, 3টাই পাখি বাচ্চা। 3টা বাচ্চা, কোন 3টাকে? এটা ফালুর বাসার তোতা দিয়ে বীজ দেওয়া। আচ্ছা, 3টা বাচ্চা হয়েছে না? আচ্ছা, 3টা বাচ্চা হয়েছে। এই 3টা বাচ্চা হয়েছে না? এই 3টা বাচ্চা আমার ছেলে মেয়ে কয়টা আছে? 3টাই মেয়ে। 3টাই মেয়ে? 3টাই মেয়ে। ও আচ্ছা আচ্ছা, 3টাই মেয়ে হয়েছে, তাই না? সুপ্রিয় দর্শক, একটু দেখাই, এই যে ক্রস জাতের ছাগল, এটা কিনছিল 10,000 টাকা। কোথা থেকে নিয়েছিলেন? এটা আমাদের গ্রাম থেকে নিয়েছিলাম। গ্রাম থেকে। আর ওটা নিয়েছিলেন নাটোরের ঐতিহ্যবাহী তেবাড়ি হাট থেকে। আমার থেকে। আচ্ছা, একটু ক্রস জাতের এই ছাগলটা দেখাই। তো ক্রস জাতের ছাগল আমি আবারও বলছি, ক্রস জাতের ছাগল আপনারা যদি নেন এক কালের মধ্যে নিবেন, কানটা যেন একটু বড় হয়, তাহলে দেখা যাচ্ছে ভালো কোয়ালিটি বাচ্চা বেরোবে। এই যে 3টা পাঠি বাচ্চা চাচা, এই 3টা পাঠি বাচ্চা, তাই না? 3টা পাখি বাচ্চা। বয়স কয়দিন হয়েছে এগুলো? 13 দিন বয়স। ওই দুইটা কি একসঙ্গে হয়েছে নাকি একই দিনে? 5 দিন ডিফারেন্স। 5 দিন ডিফারেন্স, তাই না? আচ্ছা, 5 দিন ডিফারেন্স হয়েছে। আচ্ছা, এই যে পাঠির বাচ্চাগুলো দেখাই সুপ্রিয় দর্শক আপনাদেরকে একটু। এই পাঠির বাচ্চাগুলোর কোয়ালিটি মোটামুটি ভালো আসছে, খারাপ আসেনি। মুখ হয়তো আসে নাই, কিন্তু দেখা যাচ্ছে মুখের কাটিং ততটা আসে নাই, কিন্তু দেখা যাচ্ছে আপনার কানগুলো যেগুলো হয়েছে অনেক বড় বড় কান হয়েছে। এই বাচ্চা 3টা রাখার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে এই বাচ্চাগুলো রাখলে দেখা যাচ্ছে একটা ফার্ম হয়ে গেল, তখন দেখা যাচ্ছে বুড়া যেগুলো আছে, বয়স্ক যেগুলো হয়ে গেছে, এগুলো বিক্রি করে দিবেন। কারণ ওইটা থেকে যে কোয়ালিটি আসছে, পরে দেখা যাচ্ছে এইটা থেকে কিন্তু 100%, 100 না আসলেও 80-90% আপনার কোয়ালিটি এখান থেকে আসবে। এই তো বাচ্চা। তো আমি এটাই দেখাচ্ছিলাম যে আসলে ক্রস জাতের ছাগল নিয়ে খামার শুরু করলে আপনাদের রেজাল্ট কত ভালো হবে কি খারাপ হবে। অযথাই ভালো অরিজিনাল জাতের দেখা যাচ্ছে তোতাপুরি, শিরোই, এগুলো অরিজিনালের পিছনে না ছুটে ক্রস জাতের থেকেও আসলে ভালো জাতের বাচ্চা বের হয়। কোনটা বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, এটা না, এটার বাচ্চা, এটা আগের বিটের। এটা বয়স কয়দিন হয়েছে? এটা 8 মাস। 8 মাস হয়েছে না? আচ্ছা আচ্ছা। ফালু বাসা থেকে বীজ দিয়ে নিয়ে আসছে। ও, এটা গাব আছে? 1.5 মাস হয় না এখন। আচ্ছা, 1.5 মাস হয়নি, গাব 1.5 মাস হয়নি এখনো। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু কান ছোট, হ্যাঁ কাকা? এটাও কান ছোট। দেখেন বাচ্চা কিরকম আসে, যদি বাচ্চা মোটামুটি ভালো হয় বাচ্চাগুলো রাখার চেষ্টা করবেন। বাচ্চা ভালো হবে না? আচ্ছা, দেখা যাক বাকিটা আল্লাহ হাতে কেমন হয়। তবে বাচ্চাগুলো কোয়ালিটি, যে এই ছাগলটার যে 2টা বাচ্চা হয়েছে কোয়ালিটি অনেক ভালো। তবে যেগুলো মেয়ে আছে, হ্যাঁ, যেগুলো মেয়ে আছে সেই বাচ্চাগুলো রাখার চেষ্টা করবেন। পরবর্তী খামার করলে কি হয়, দেখা যাচ্ছে পরবর্তী ভালো খামার তৈরি করা যাবে। আপনার কোথাও যাইতে হবে না, হাটঘাট কোথাও যেতে হবে না, গৃহস্থ কাজ যাইতে হবে না, গ্রাম অঞ্চল ঘুরতে হবে না ভালো ছাগলের জন্য। কারণ আপনাদের 5টা বাচ্চার মধ্যে 4টি হলো মেয়ে। এই 4টা মেয়ে যদি আপনি মোটামুটি 4.5 বা 5 মাস পালেন, আপনার ভালো রেজাল্ট আসবে কিন্তু, বুঝছেন? আপনার আর কি কি ছাগল আছে কাকা? এটা কি? এটা পাঠা রাখছেন নাকি? ও আচ্ছা আচ্ছা, 5 মাস বয়স। ও আচ্ছা, পাঠা রাখছেন। এত কান তো বিক্রি করে দিব, এটা কান অনেক বড় হয়েছে। আচ্ছা আচ্ছা, কান তো বড়। এটা বয়স কয়দিন চলতেছে? 5 মাস। 5 মাস চলতেছে।
আচ্ছা, এটা কান ভালো, কিন্তু দেখা যাচ্ছে মুখে দিয়ে না, কিন্তু গলার ঝুলটা ভালো আছে। গলার ঝুলটা ভালো আছে, কানও ভালো আছে, তাহলে মুখে একটু কাটিংটা একটু কম আছে। আর ওইটা কি ছাগল? ওটা এটারই মা, ওইটা কোনটা? এটার মা? এটার মা এটা। যাও তো বাবা। আচ্ছা আচ্ছা, এটা মা না? এটা ক্রস জাতের, এটার কস, কান অনেক বড়, কিন্তু কান এটা বড় হিসেবে, কিন্তু বাচ্চা তাহলে ভালো পাঠাতে বিট করানো ছিল না। না এটা তোতা দিয়ে দিছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি পাঠা দিয়ে দিছি। দেশি পাঠা দেওয়ার কারণে এই বাচ্চা বেড়েছে, যার কারণে কান বড় আছে, কিন্তু মুখের কাটিং কিন্তু ভালো আসেনি, বুঝছেন কি না? তবে এটা কিন্তু আপনার সব যেগুলো বড় ছাগল আছে না, সব ছাগলের থেকে কিন্তু এটা কান বড়। বড় ছাগল যেগুলো ছাগির কথা বলছি, এগুলো থেকে কিন্তু আপনার এই যে এই ছাগলটার হলো বড় বড় কান, যার কারণে বাচ্চা বেড়েছে কিন্তু কান বড়, এই পাঠাটার কানও বড়। তবে এটা যদি আপনার এই ফালুচাষা বাসা থেকে বিট করেন, বাচ্চা কিন্তু 100% ভালো পারবে। আলুরবাদ থেকে দেওয়া, কিন্তু এটা একটা সমস্যা হয়ে গেছে। হ্যাঁ, এই 2 মাসের গাব ছিল, টিউবওয়েলে পারে ছেড়ে দিছি, টিউবওয়েলে পারে সাবান ছিল, লাখ সাবান, সাবান খাওয়া বাচ্চা পড়ে গেছে। ও সাবান খাওয়া বাচ্চা পড়ে গেছে? সাবান খাওয়া বাচ্চা পড়ে গেছে, বাচ্চা পড়ে যা 17-18 দিন বয়স। ও আচ্ছা আচ্ছা বাচ্চা আচ্ছা। পড়ে গেছে, কয় মাসে গাপ ছিল? 2 মাসের গাব ছিল। 2 মাসে গাপ ছিল। সাবান খাইলে কি ইয়ে হয়? তাদের দেখতেছি তাই সাবান খাওয়ার পর থেকে বাচ্চা 4-5 দিনের মাথায় বাচ্চা পড়ে গেছে। পড়ে গেছে। আচ্ছা, সুপ্রিয় দর্শক, চাচা যেটা বলছে যে আসলে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছে যে আসলে ছাগল যদি ভুলবশত সাবান খেয়ে ফেলে, পেটে যদি গাব থাকে, গর্ভবতী থাকে, তবে গাব নষ্ট হয়ে যায়। এটা সবসময় মনে রাখবেন। আচ্ছা চাচা, আপনি এই যে খামার শুরু করছেন, তাই না? এমনকি লাভ বুঝতে পারছেন? ইনশাল্লাহ আশা করি লাভ হবে। লাভ হবে না? যে ইনশাল্লাহ, যে আমার বাচ্চাগুলো আছে আচ্ছা আচ্ছা, মোটামুটি 7টা বাচ্চা। 7টা বাচ্চা? এবার 3-5টা হইলো, আর আগের 2টা, 5টা বাচ্চা। এই 7টা বাচ্চা এভারেজ গড় হিসাব করলে আমার এই 1 বছরে যে খাবার খাইছি তার চেয়ে আমি বেনিফিট বেশি পাবো, বেনিফিট। আশা করা যায়। আচ্ছা, এই তো যে যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো তো আপনার 20,000 না, গড়ে তো 15,000 টাকা বেচতে পারবেন। 15,000 টাকা তো বেচতে হবে। গড়ে তো 2 মাস পর তো গড়ে 15,000 টাকা বিক্রি করা যাবে। 5-15-75,000 টাকা 5টা বাচ্চা। হ্যাঁ, কিন্তু আর এই 2টা বাচ্চা মিনিমাম 40,000 টাকা বেচতে পারবো, বড় 2টা। বড় দুইটা, হ্যাঁ, বড় 2টা। এই যে এই লালটা আসলে লালটা, কিং গজাইছে তো। আচ্ছা, এই যে এই ছাগলটার কথা বলছেন না, এই ছাগলটার বাচ্চা 2টা, 2টা। হয়তো দাম বেশি দিয়ে বিক্রি করা যাবে। আচ্ছা, যাই হোক, দাম বেশি হলো আমার মতে যে আসলে বিক্রি করা ঠিক হবে না, কারণ আপনি যে পাঠি বাচ্চাগুলো আছে সেগুলো রেখে দিবেন। রেখে দিলে আপনার হাটঘাটে দৌড়াতে হবে না। আপনি পরবর্তীতে 1 বছর আপনি কষ্ট করেন, এই বাচ্চাটা নিয়ে 1 বছর কষ্ট করেন, কষ্ট করা দিচ্ছে, পরবর্তী বছরে আপনার এমন রেজাল্ট পাবেন, দেখবেন যে অনেক ভালো হবে আপনার খামারের জন্য। আচ্ছা আচ্ছা, একটা কথা আপনাকে বলি, যে বাংলাদেশে নতুন নতুন খামারি প্রতিনিয়ত তৈরি হচ্ছে, আর আমার প্রবাসী দর্শক অনেক রয়েছে, তারা দেখা যাচ্ছে ওই বিদেশে থেকেই দেশে খামার পরিচালনা করে। তা আসলে এটা ঠিক না। তো আপনারা বিদেশে থাকেন ভালো কথা, কষ্টের টাকা অর্জন করছেন কষ্ট করে, তো আপনাদের কষ্টের টাকা যেন নষ্ট না হয় সেই দিকটা সবসময় খেয়াল রাখবেন। আপনারা দেশে আসার পরে আপনারা খামার শুরু করুন। তাছাড়া আমি আপনার কাছে একটা প্রশ্ন, যে আসলে একজন নতুন খামারি খামার করতে গেলে আসলে কিভাবে শুরু করা উচিত? খামারে শুরু করতে হলে প্রথমে কয়টা ছাগল নিয়ে খামার শুরু করবে? মোটামুটি 4 থেকে 5টা ছাগল আচ্ছা, নিয়ে শুরু করলে সবচেয়ে ভালো। আর এইটা ছাগল কিনতে হবে কসের ছাগল। কসের ছাগল? কসের ছাগল নিলে আপনার অসুখ বিসুখটা কম হবে। আচ্ছা, অসুখ বিসুখ কম হবে, এতে ভালো হয়। ভালো হবে পরিচর্যা করা ভালো, অল্প ছাগলে পরিচর্যা ভালো হয়, এতে অভিজ্ঞতা হবে। অভিজ্ঞতাতে বাচ্চা কাচ্চা যা হবে, এতে পাঁঠি বাচ্চা রেখে দিলে দেখা যাবে আস্তে আস্তে খাবে, আর ধীরে ধীরে অনেক বড় হবে, ধীরে ধীরে বড় হবে, ধীরে ধীরে বড় হবে। এর পরবর্তীতে দেখা যায় 4-5 বছর গেলে অভিজ্ঞতা বাড়বে। অভিজ্ঞতা বাড়ার পরে দেখুন তোতা ছাগলটা, উন্নত জাতের ছাগল যেগুলো আর উন্নত, এই ধরনের ছাগল পাশাপাশি 2-1টা রাখলে তো ভালো হয়, খামারটা উন্নত হবে। আচ্ছা আচ্ছা, আমার আপনি তো একজন খামারি, কিন্তু আমি আসলে তো খামারি না। তো আমার ব্যক্তিগত মন্তব্য থেকে, মানে মতামত থেকে আপনাদের একটা কথা বলছি আপনাকে, যে দেখা যাচ্ছে একটা তোতাপুরি ছাগল কথা একটা বাচ্চা কিনতে গেলে 40,000 টাকা লাগে, মিনিমাম 40,000 টাকা। আচ্ছা, ওটা বড় হওয়ার পর ওর বাচ্চা কিন্তু 40,000 টাকা বিক্রি করা লাগে, তাই না? দেখা যাচ্ছে আমি যদি ক্রস জাতির একটু ভালো পার্সেন্টের তোতা কেনার পরে ওই বাচ্চাটা যদি আমি দেখা যাচ্ছে ক্রস জাতের 20-25-এর মধ্যে যদি আমি নিই, বা 20,000 টাকার মধ্যে একটা ক্রস জাতের ছাগল নিই, পাঠা ক্রস, তো ওটার বাচ্চা যদি আমি দেখা যাচ্ছে কথা 30,000 টাকা বিক্রি করি, তো সেটা লাভ না, আসলে 40,000 টাকা দিয়ে কিনা ওইটা লাভ। 25 দিয়ে কিনলে এটা লাভ, এটা লাভ। 20 থেকে 25-এর মধ্যে যেটা কিনবো এটাই লাভ। তো তার ক্রস এটা নিলে লাভ বেশি হবে। কিন্তু দেখা যাচ্ছে ওই ক্রস থেকে আবার দেখা যাচ্ছে ভালো যে বাচ্চা বেরোবে, ওই বাচ্চা থেকে আবার যে বাচ্চা বেরোবে এটা আরো উন্নত হবে, আরো উন্নত হবে, আরো বেশি দামে বিক্রি করা যাবে, বেশি দামে বিক্রি করা যাবে। দেখা যাচ্ছে মিসাই দেখা যাচ্ছে আপনার
1,70,000 কথা 70,000 80,000 1 লক্ষ টাকা মানুষ কিন্তু তোতাপুরি ছাগল নেয়। কিন্তু আসলে শখে নেয় দুই একটা ঠিক আছে, কিন্তু যদি ওইটা নিয়ে ফার্মই করে আসলে ঠিক না এটা। তো ক্রস জাতের গুলো নিয়ে ধীরে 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 করলে আমি এটাই সবসময় বলি। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে বললাম যেটা, যে এই যে বাচ্চাগুলো হয়েছে, বাচ্চাগুলো যদি চাচা রেখে দেয় বাসায়, এখান থেকে কিন্তু ভালো জাতের বাচ্চা বের হওয়া সম্ভব, বুঝছেন? কারণ এই যে 10,000 টাকা দামের একটা ছাগল আমি আপনাদেরকে দেখালাম, 10,000 টাকা দামের ছাগল থেকে যে বাচ্চা, এই যে কোয়ালিটি বেড়েছে, অনেক ভালো কোয়ালিটি বেড়েছে। এর পরবর্তীতে এটা যখন বড় হবে, এটা যখন গর্ভবতী হবে, তখন দেখা যাচ্ছে এখান থেকে যে বাচ্চাগুলো বের হবে সেটাকে 100% আসবে, ভালো 100% আসবে। তো আমি কথাটা আপনাদেরকে সবসময় বলি। তো আরেকটি কথা বলতে চাই যে আসলে আপনার ছাগলের কি কি রোগ হয়, আপনার ফার্মে কি কি বুঝতে পারছেন? কোন রোগ হয়েছে, এমন কোন রোগ, বড় রোগ? আমার ফার্মে এখন পর্যন্ত আশা করি আল্লাহর রহমতে কোনো রোগ দেখা দেয়নি। আচ্ছা। এক কাশি মাঝে মাঝে হয়তো কাশে, হ্যাঁ, তখন ওই আদা ছেঁচে গরম করে রস খাওয়াই দিলে লবণ দিয়ে আল্লাহর রহমতে সেরে যায়। ও আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে ছাগলগুলো রাত্রে কাশে, এই কাশির জন্য আপনি ওষুধ খাওয়ান না, কোনো খাওয়াই না, প্রাকৃতিক চিকিৎসা করেন, সেটা হলো আদা পিষে রস করে একটু হালকা কুসুম কুসুম গরম লবণ দিয়ে খাওয়াই দিয়ে ইনশাল্লাহ সেরে যায়। আচ্ছা, একটু কুসুম কুসুম গরম করে লাগে আদার রসটা। আদা রস। আচ্ছা সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে একটু ক্লিয়ার ভাবে বলে দিই। চাচা বলতেছে যে খুশখাস যে কাশিগুলো বর্তমানে দেখা দিচ্ছে, এখানে আদা পিসার পরে, মানে আদা বেটে নিতে হবে, নেওয়ার পরে আদা ওই জলটুকু দেখা যাচ্ছে একটু কুসুম কুসুম গরম করে আমাদের লবণ দিতে হবে। লবণ দিয়ে এটা কতক্ষণ খাওয়াতে হয়? 4 চামচ, 3-4 চামচ, 3 থেকে 4 চামচ। ঠিক আছে, দেখা যাচ্ছে সকালে বিকালে দিন দুইবার খাওয়াতে হয়। দেখা যাচ্ছে আপনার 5 ml 4 ml 20 ml 20 থেকে 30 ml খাওয়া দিতে হবে আদার রস। তাহলে দেখা যাচ্ছে খুশখাস কাশি চলে যাবে। কয়দিনে চলে যায় এটা? 3-4 দিনে চলে যায়। প্রতিদিন কবে খাওয়াতে হয়? দিন 2 বার, সকালে সন্ধ্যা খাওয়াতে হয়। তাহলে দেখা যাচ্ছে খুশখাস কাশি চলে যাবে। আচ্ছা, এই বাদে কি আর কোনো রোগ আপনার দেখতে পেয়েছেন? এই ধরনের আমি এই পর্যন্ত কোনো রোগ আমার দেখা দেয়নি। আচ্ছা, পিপিআর করছেন নাকি? পিপিআর করছে। কতদিন আগে করছেন? অক্টোবর মাসে। এটা কি সদর হাসপাতালের? না, বাসায় ডাক্তার দিয়ে গেছে। বাসায় ডাক্তার দিয়ে গেছে। আচ্ছা, বাসায় ডাক্তারই সদর সরকারি ডাক্তার, উনি এসে দিয়ে গেছে। মানে নাটোর পশু সম্পদ অধিদপ্তর যে ওখান থেকে দিয়ে গেছে। তবে ওদের যে মালটা না, ওদের যে ভ্যাকসিনটা, ওরা অনেকদিন আগে খুলে, বুঝছেন? তো খোলার পরে দেখা যাচ্ছে ওইটা ফ্রিজে রেখে এগুলো এলাকা করে দেয়, ভ্যাকসিন দেয়। আসলে কতটুকু কার্যকারিতা আসলে খামারিরা বুঝতে পারবে, আসলে বলে লাভ নেই। তবে তারপরও আপনাদের সুপ্রিয় দর্শক, আপনাদের যাদের বেশি পরিমাণ ছাগল আছে, আপনারা পিপিআর ভ্যাকসিন করতে চান, তো পশু সম্পদ অধিদপ্তরে আপনারা যোগাযোগ করলে দেখা যাচ্ছে 1 বোতল করে নিতে পারবেন। তবে আসলে আমি একজন সাংবাদিক হয়ে আমি এতটুকু কথা মানে বলতে পারি না, ইলিগাল কথা বলতে পারি না। তো আপনারা বুঝতে পারছেন আমি আসলে কি বলছি। আচ্ছা ঠিক আছে চাচা, আর একটা কথা বলতে চাই আমার দর্শকদের উদ্দেশ্যে, আপনি শেষ একটি বাণী বলেন যে আসলে। শেষ কথা, আপনারা সবসময় যারা খামারি করবেন, ক্রস জাতের ছাগল নিয়ে খামারি করবেন, এতে 100% লাভবান হবেন আশা করি। ক্রস জাতের ছাগল নিয়ে খামার করতে বলছেন? এটাই আমার আচ্ছা সবার কাছে, খামারিয়ালাদের কাছে এটাই পরামর্শ যে আপনারা ক্রস জাতের ছাগল নিয়ে খামার শুরু করুন, আপনারা 100% লাভবান হতে পারবেন। সুপ্রিয় দর্শক, চাচার আমি এখন চাচাকে দেখালাম, আপনাদের চাচার ছাগলগুলো দেখালাম, আপনি নিজে দেখতে পাচ্ছেন যে আসলে কোন ছাগল থেকে কি বের হচ্ছে, আসলে কত টাকা দামের ছাগল, কত টাকার বাচ্চা বিক্রি হবে, যাবতীয় কিছু আজকে দেখানোর চেষ্টা করলাম। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।